আসসালামু আলাইকুম বিয়াস, আপনারা দেখছেন অন বাংলা 100। আজকে আপনি দেখাবো পাকিস্তানি পাক ব্র্যান্ডের 3 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। এবং তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 018450688401938881877 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। দর্শক আজকে আপনি দেখাবো পাকিস্তানি পাক ব্র্যান্ডের 3 পাকা এবং নতুন ডিজাইনের সিলিং ফ্যান। দর্শক চলে আসছি বিস্তারিত ভিডিওতে। এটা হলো পাকিস্তানি, দেখেন পাকিস্তানি ডেকোরা মডেলের, এগুলো খুবই সুন্দর মডেলটা দেখেন। পাখাটা ব্যাকা টাইপের বাঁকা এবং অরিজিনাল পাকিস্তানি খোদাই কিন্তু লেখাটা কিনবেন দর্শক। এবং 100% কপারে, আবার এই পাশে একটা ডিজাইন সোনালি ডিজাইন করে দেখেন, এই যে নিচে কাঠ কালার এই কালারে সাইডটা সোনালি গোল্ডেন ডিজাইন করা এবং পাখায় খুব সুন্দর ডিজাইন আছে। এবং পাখাটা হবে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি দর্শক। আর সম্পূর্ণ কখনোই জং মরিচা পড়বে না এবং কালো হবে না। আর দর্শক আর মোটরটা হবে 100% কপারের তৈরি মোটর এবং অরিজিনাল পাকিস্তানি খোদাইকৃত লেখা। আপনাকে দেখাই দর্শক, খোদাইকৃত দেখাই। এটা হলো অরিজিনাল পাকিস্তানি। এটা ডিজাইনটা খুবই সুন্দর এবং 2020 সাল। এটা কিন্তু দর্শক 2020 সাল এবং মেড ইন পাকিস্তান। এই দেখেন মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা। দেখুন অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান এবং ডিজাইনেবল যারা এবং অনেক হেভি দর্শক এবং 100% কপারের তৈরি এবং এনার্জি সেভ, বিদ্যুৎ সাশ্রয়ী দর্শক। যারা ভালো মানের এবং বেশি বাতাসের ফ্যান চান তারা অবশ্যই এই ডিজাইনেবল ফ্যানটা কিনতে পারেন বা এটা কিনতে পারেন। অনেক বাতাস এবং অনেক হেভি এবং দীর্ঘমেয়াদী টেকসই। যারা পলি সম্পূর্ণ ফ্যান চান দর্শক অবশ্যই 3 পাকা এই ফ্যানটা কিনতে পারেন এবং সাশ্রয়ী মূল্যে। দর্শক এইটা যেটা দেখাইতেছি একটা মডেলে দেখেন, এটাও খুব সুন্দর এবং নিচে উড কালার ডিজাইন করা এবং বডিটা হপ হোয়াইট কালার এবং পাখাটা একটু বেঁকা টাইপ, দেখেন পাখাটা একটু বেঁকা, খুবই সুন্দর। এবং এটাও 2020 সাল খোদাই করে লেখা দেবেন, অনেক হেভি দর্শক। দেখেন মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা, এটা মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা এবং 2020 সাল, একদম 2020 সালের নতুন মডেলের নতুন সিলিং ফ্যান। দেখছেন অনেক হেভি দর্শক, মোটরটা অনেক হেভি, অনেক ভারী এবং অনেক বাতাস। যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক অবশ্যই এই পাকিস্তানি পাক ব্র্যান্ডের ফ্যান কিনতে পারেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন দর্শক। অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান দর্শক, এটা করে আপনি পাবেন 5 বছরের সার্ভিসিং করেন। 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আপনার কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেওয়া হবে দর্শক। আবার একটা কথা বলছি, এগুলো হল সম্পূর্ণ কপারের সম্পূর্ণ তামার তৈরি মোটর, যা কখনো জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার কোনো রিস্ক নাই এবং বিদ্যুৎ সাশ্রয় এনার্জি সেফের মোটর। দর্শক খুবই সুন্দর। আমরা যে পাইকারি দামে হোলসেল প্রাইস, এটার প্রাইস পড়বে, এটা হলো 5200 টাকা, এটাও 5200 টাকা, দুটোটা একই প্রাইসের প্রোডাক্ট। আপনার যেটা ভালো লাগে সেটাই খেতে পারেন দর্শক। অরিজিনাল পাকিস্তানি পাক ব্র্যান্ডের সিলিং ফ্যান দেখেন, এটার ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। দেখেন পাখা দিয়ে 3টা পাখা লাগালে এরকম, যদি 3টা পাখা লাগান সেই এরকম হবে, খুবই সুন্দর। অরিজিনাল পাকিস্তানি খোদাইকৃত লেখা আছে এবং সাইজটা হবে সবচেয়ে বড় সাইজ 56 ইঞ্চি সাইজ দর্শক। আর দেখেন এটার একই সিস্টেম, এনার্জি সেফ এবং অরিজিনাল পাকিস্তানি খোদাইকৃত লেখা আছে এবং 56 ইঞ্চি সাইজ। এটার ভিতরে দর্শক আর একটা কালার হবে, এটা সাদা কালার, অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট আর একটা আছে ব্ল্যাক কালার, দুটো কালার আছে দর্শক। এখানে দুটো কালার যেটা ভালো লাগে দর্শক সেটাই নিতে পারেন। এটার ভিতরে দুটো কালার এবং অনেক বাতাস, অনেক হেভি এবং দীর্ঘমেয়াদী টেকসই দর্শক। আমার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, স্টার্টারটা 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 0184506188098881877 এই নাম্বারে কল করে অনলাইন করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যত ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আল্লাহ হাফেজ।